বৃহস্পতিবার সকাল নাগাদ মুঙ্গিয়াকামী থানাধীন জাতীয় সড়কে 41 মাইল এলাকায় নাকা পয়েন্টে পাথর বোঝাই একটি ত্রিবার আটক করে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করেছে মুঙ্গিয়াকামী থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, মুঙ্গিয়াকামী থানার বড়বাবু গৌতম দেববর্মার কাছে গোপন সূত্রে খবর আসে NL 01 AF 6187 নাম্বারের পাথর বোঝাই ট্রিপার গাড়িতে নিষিদ্ধ কফ সিরাপ নিয়ে রাজধানীর উদ্দেশ্যে আসামের দিক থেকে আসছে। সেই মোতাবেক 41 মাইল এলাকায় গাড়িটি আসতে গাড়িটিকে দাঁড় করান। খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিক এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন এবং DCM সহ অন্যান্য আধিকারিকগণ। ওনাদের উপস্থিতিতে গাড়িতে তল্লাশি চালিয়ে মোট ৯,৯০০ বোতল কফ সিরাপ উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। নেশাদ্রব্যগুলো বাজার মূল্য আনুমানিক 50 লক্ষাধিক হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন। সাথে গাড়িতে থাকা চালক এবং সহচালককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেও তিনি জানান। গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করার পরে এটাকে কর্ডন করে রাখি এবং SDM সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি, ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি। তারপরে আমি নিজে এসেছি, বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে কর্ডন করার পরে দেখলাম গাড়িটাকে স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে। তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ির ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য। তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতর থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালারযুক্ত 54টা স্যাক আমরা পেয়েছি, আর এখানে আরেকটা জায়গাতে আমরা 18টা স্যাক পেয়েছি।